হ্যালো ভিউয়ার্স, দেখা যাচ্ছে না, আলো পড়তেছে। এখন যাচ্ছি গোপালগঞ্জ নানু বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। নানু অসুস্থ, তাকে দেখার জন্য যাই, সেফলি রাইড করতে হবে। আমি আর ওই যে আমার ওয়াইফ দুজনে যাব। চলে যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বেরোচ্ছি। ক্লিয়ার আসেনি, সেজন্য দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আশা করি পরের ভিডিও থেকে জাস্ট ক্লিয়ার থাকবে। আমার মাইক্রোফোন সেটআপটা ঠিক ছিল না, ভিডিও করার সময় নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোথাও কোথাও আসছে, আবার কোথাও কোথাও আসেনি। বিশেষ করে হাইওয়েতে বাতাসের শব্দ কথাগুলো শোনা যায়। তবে আমার হাইওয়ে থেকে ভালো লাগে। এই যে সুন্দরী যায় নাকি? শোনো, রাস্তাটার খুব বাজে অবস্থা, ভাঙার একটা লিমিট আছে। পানি এসে নাকি? ওই নেই পানি কোনো জায়গায়। স্কুল বিল্ডিংটা কবে হলো এটা? কি বাজারের দোকানপাট সব বন্ধ কেন আজকে? হ্যাঁ, যাতে গ্রাম বাজারে চলে আইছি, সব দোকানপাট বন্ধ। একটু দাঁড়াই। ঔষধ সরবরাহ, স্টিলের ব্রিজ, তো বাজে অবস্থা। পানির খুব করুণ অবস্থা, ডিসকালার হয়ে গেছে একেবারে। হচ্ছে মিনি হাইওয়ে, ক্লিয়ার আছে। হাইওয়ে দিয়ে এরপরে কাশিয়ানী বাজার পার হয়ে আমরা মেন হাইওয়েতে উঠবো। তারপরে আবার ক্যামেরা চালু করবো ইনশাল্লাহ। সেফলি চালাতে হবে, আস্তে আস্তেই যাই। আবহাওয়াটা আজকে অনেক সুন্দর। ভাটিয়াপাড়া নাম শুনেছেন, কারণ দক্ষিণবঙ্গের খুলনা, যশোর, নড়াইল, লোহাগড়া, তারপরে বেনাপোল যেসব গাড়ি যায় সব এই ভাঙা গোল চত্বর দিয়েই যেতে হয়। তো আমরা একটু ব্যাকে আসলাম, কারণ হাইওয়েতে ওঠার রাস্তাটা আরও সামনে। এই যে আমরা পিছনের দিকে হাইওয়েতে উঠবো একটু। হ্যাঁ, চালু হয় ট্রাক, একটা পাস করে আমার চলে গেল। এবার এটা মূলত ট্রেনের জন্য, নিচে দিয়ে ট্রেন চলাচল করার জন্য ফ্লাইওভারটা তৈরি করা হয়েছে। অসাধারণ সুন্দর, নতুন হয়েছিল। এখানে প্রচুর ঘুরতে আসতাম, এবং শুধু আমি না, আমাদের এলাকার আশেপাশের অনেক মানুষ আবহাওয়া, ঘুমানোর আবহাওয়া, গভীর শ্রদ্ধা, শোকের মাস। বাড়ি বসে মনে হয় ঘুমানোই ভালো হতো। সেই অস্থির কি না, দেখছো পানি নাই, কোনো জায়গা পানি নাই। এই জায়গায় যখন পানি নাই, তখন আর কোন জায়গা আছে? প্রচুর বর্ষার পানি হয় এখানে, এবছর কোনো পানি হয়নি। ক্ষেত
কি ভাটিয়াপাড়া গোল চত্বর ব্রিজ থেকে নামলেই ট্রাকটা এর করে যাচ্ছে রাস্তার মাঝে মাঠ এখানে এগুলো টানা ঠিক না গোলচত্বর সামনে খুব সুন্দর একটা রাস্তা আছে যেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ইতিমধ্যে আবার পরে গেলে দেখাবো কালনা সেতু বাংলাদেশের সর্বপ্রথম কয়লেনের রাস্তা ওটা 2, 4, 6 লেন 6 লেনের ব্রিজ বৃষ্টি চলে এসে এখন আমার ক্যামেরাটা বন্ধ করে দিতে হবে বৃষ্টি গেলে আবার কথা হবে ইনশাল্লাহ ভিডিও চালু করবো একেবারে প্রত্যাশিত বৃষ্টিটা বৃষ্টিটা নেমে 2 মিনিট ছিল থেমে গেছে মোবাইলটা মাউন্টে সেট করে রওনা দেবো সেট হয়ে গেছে ওঠো ওঠো উঠছো চালালাম পিছনে কিছু আছে পিছনে কি আছে ক্লিয়ার পিছনে বাস আছে একটা সোয়াক রাস্তাটা পুরা ভিজা আস্তে আস্তে চালাতে হবে দুই পাশে সবুজ আর সবুজ গাছ না পাওয়া বাজার আরেকটা রেস্তোরাঁ আছে গোপালগঞ্জের সামনে গোপালগঞ্জ শহর পার হয়ে যাইতে ভিডিও করবো আমি কিন্তু ক্যামেরা ব্যবহার করি বহুদিন শুরু করেছি মোবাইল দিয়ে তবে আমার মনে হয় অনেকের ভিডিও দেখি আমার ফোনের ভিডিও অনেক ক্যামেরা থেকে ক্যামেরা থেকে কম আসতে পারি এবার আমি সিচুয়েশনটা সুন্দর কালার ব্যালেন্সটা সুন্দর ক্যামেরায় কি গাছপালাগুলো কি করে নষ্ট হয়ে যায় একেবারে ভালো লাগে না দেখতে ভালোই লাগে এখানকার স্মুথলি ভিডিও হয় কিন্তু Wow, what a place, man. Nice. Very nice.
কি কিছু কও কই পানি কোনো জায়গায় পানি নাই আমরা এই জায়গায় দাঁড়াইছিলাম না আগের বার হুম এটা কি বাড়ি এটা কি বাড়ি বাবা বাড়ি তার রাস্তা কো মাছের ঘের মনে হয় গোপালগঞ্জের মানুষ সব কোটিপতি তো গোপালগঞ্জের মানুষ সব কোটিপতি তো তাই না তাই আমিও 39ই চালাচ্ছি পুরো এই যে 60 নসিবন গুলো কে যে হাইওয়েতে ওঠে Enapu aise, enapu pian ভিতরে যাও enapu বিজয় পাশা নামটা সুন্দর জায়গাটার নাম আগে জানতাম বিজয় পাশা হচ্ছে জায়গাটা হয়েছে করে আসতে হতো তারপর বেবি ছিল টেম্পু ওগুলোতে করে আর এখন এই যে যে ব্রিজটা এটা হচ্ছে হরিদাসপুর ব্রিজটা বেশ সুন্দর কিন্তু এইখানেই কোনো এক সময় ফেরি ছিল লাগে না একটা নদী ফেরি কারে আমাদের ওয়েট করতে হবে অনেকে মনেই না যে ওইখানে কোনো কোন ফেরি ছিল হ্যাঁ বুঝি না শহর দিয়েই যাই কোন দিক দিয়ে যাবো রে বাবা পুরো ভাঙা রাস্তা আছে আবার প্রচুর কি হ্যাঁ হ্যাঁ
কোন দিক এদিক না এদিক এদিকে হবি মনে হয় এদিকে হবি নাকি কত কিছু আনছি তোরা জায়গা কো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে ধন্যবাদ ভালো থাকবেন দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ টাটা গুড বাই